राउर सब मन के जोहार जोहार राउर सब मन के स्वागतम जनाती हमने जोहार प्रेजेंट ऑफिशियल यूट्यूब चैनल में। तो आज के इस वीडियो में मैं राउर मन के देखा जैसन की विक्टर दा आने वाला बिरसा द रोमियो मूवी के बारे में बताई चुक रहे हैं। तो आज राउर मन देखा था हमने के एक्ट्रेस माना है तो सबको एक स्वागतम जनाती। और साथ ही साथ मैं एखन फर्स्ट मैं पूछे के लिए चाहूँ ना जब बिरसा द रोमियो मूवी में कैसन से एड हो रहा और एड हो पछे मैंने कार काम फीलिंग्स हो रहे तो हमने के दर्शक मन जाने के लिए खो जाए ना। मैं फर्स्ट स्टार्ट करे के लिए जाता हूँ विजय दीदी ठीक से। बारो एक्चुअली बिरसा द रोमियो मूवी टा मैंने पहला मैं एनी सुरीन के थ्रू दी मैंने यहाँ मैं एंट्री पाओ बोलिए कहलो को बया ना हुई पहला तो ये मुख्य कॉन्टेक्ट कर रहे ने मैं अवे के लिए यहाँ एग्री ना रहो उतना बहुत मैंने मोर प्रॉब्लम्स थी निकल रहे और मोर निजर भी मन ना जात रहने कारण मैं ये मूवी के बिरसा द रोमियो मूवी के टीम के आदिमान संगे मैं आगे कखनो मैंने भेद ना हो रहो ओहेले थोड़ा अजीब भी लगात रहे कि कैसा हो बेन आदिमान ने पहला आंचिना की आदिमान संगे मैंने डायरेक्ट काम करे के लिए एग्री हुए के लिए अलग क्या लगे लाने तो फिर भी मैंने एनी मुखे बहुत फोर्स कर लगने यहाँ वे के लिए टीजर लगिन पहला शूट हो रहे हम के एक्चुअली डेटा मने नहीं के मोर सेखान मैं एकले आए रहो फर्स्ट टाइम तेजपुर आलो ने मैं एकले ट्रेवल कर लो तो बहुत भी प्रॉब्लम रहे फिर भी यार आलो सदे आई के टीम संगे भेट होलो अच्छा लग लग मुखे मने सब संगे आदिनन संगे ने बतिया कि भी आदिनन बहुत फ्री माइंडेड आहेन भल लग लग आरो मैं डांस प्रैक्टिस नाई कर रहा ने तो मोर संगे स्वाली एक जन दे रहे ने सिखाए के लिए डांस प्रैक्टिस करे के लिए तो दिन हमी मने आते आते आरो में कि ढेके जुली हमी अराउंड 8 PM में पहुँच लो ने उकर बाद में फ्रेश अप होई के फिर डांस स्टार्ट कर दिलो मने मोई उ दिन टा राती डांस प्रैक्टिस करते करते इतना बचार मोर डांस सब गैपिंग हो जाए रहने बीच में तर पीछे कैसा करीम कैसा ना है मैंने कोनो सोच के ही ना पड़ा रहो फिर भी प्रैक्टिस कर लो ऐसा नहीं ने विक्टर मान रहे हैं साथ में उसे भी थोड़ा मैंने एनकरेज कर ले ना रो पढ़ बे बोल के कहा तो थोड़ा मुझे भले लाइक गिले यारों ने एक तो दूसरे स्टेप करके फिर भी मैंने गोटे रात प्रैक्टिस कर लो नेक्स्ट डे जा हो रो शूट कर ने लाइफ में फर्स्ट टाइम कैमरा के फ्रंट में ने शूटिंग लगिन गेलो तर पीछे की बताओ हुआ पहला टा माने हीरो ओटा के बोल के माने पूछ लो ने मैं सिम्पसन भेंगरा के पहले केखनो नाय लॉग पाए रहो नाम भी नाय सुन रहो मोय माने उटा प्लेस है ना टोटली मोर खातिर ले माने न्यू रहे सब आदि मन के देख लो भल लगला आरो पहला कैमरा के फ्रंट में आरो इतना धूप रहे ना है वो दिन मैं तो स्टेप मन के सबके भुलाई गेलो एक बार गहना डांस करते करते मोर तो लिपसिंग भी ना होत रहे मैंने मैं गान के मुखस्त करबो ना डांस स्टेप्स मन के मुखस्त करबे मैंने ना टॉर्चर टाइप के लाइक गेले ने मोर खातिर ले फिर भी ऐसा ने कर लो आरो जहर घूमलो आरो ओए टाइम मोर आरो बिरसा द रोमियो मूवी में ने मोर फर्स्ट एंट्री मोर एक्सपीरियंस अने आवाज रहला और मोय खान मोय नेक्स्ट मोय पूछे के चाहो ना सेम क्वेश्चन एनी सुजी तो सो मन के जोहर चिंपा था मोय एनी सुरीन तो जर का हम के प्रेम की दादा पूछलक जे मोर बिरसा द रोमियो मूवी तो में एंट्री टा कैसन होलक तो हेटिके तनिक बताई जात आरो तो फर्स्ट टाइम मुख्य एक कॉल अलग और मोर फ्रेंडे रहे हमिकर जे कहना कि मसीदा साइन मोर फ्रेंड लगे तो वो मुख्य फोन कर लग अक्टूबर के महीना रहे आरो तेजे फोन करा थे कि मोर मसीदास लगो तेजे मैं कहा हाँ फेसबुक में पहला मोर नंबर मंगला तो मुझे लगा था कि खान कॉल करी कि बदार कर सके फोन करी तेजे फोन कर लग आरो बता थे मूवी टिकट बाद जैसन सर निकल एक मूवी तो उसमें तो काम करे चाहिसला तो मैं एट फर्स्ट तो मैं हंसा कह के लिए एक्टिंग के मोर एटा नहीं थे मैं खाली लाइक एक एज ए मॉडल है को आरो तो एक्टिंग कैमरा के सामने क्लिक मैं फोटो हट पारो ना बट एक्टिंग करे लाइक सोचे खोला आरो
তো সেরকম সময় কাহাল মানে এখান থাকলে তো মই অ্যাক্টিং নিকে হ তো আগর রাওরে মন কে বিশ্বাস আছে কি আমি কারেক পারবই মই কারেক পারবো তো হ্যাঁ ঠিক আছে জরুর লেকিন এই টাইমে তো অল্প মই মো স্বাস্থ্যটা অল্প ভাল নাইখে তো সেলে মই কাহিক নি পারাত কি মই বিরসামে আব কি নাই আব লেকিন হ্যাঁ আর মন কাহালান কি আরো জিন ছড়ি লাগি মই কাহাল ঠিক আছে মর চাইল্ডহুড ফ্রেন্ড আহে অ্যান্ড শি অলসো ভেরি স্মার্ট ও বি বহুত স্মার্ট আহে তো ওকে মই রিফার কর দেব না কাহালো তার সেকান মই যাইকে মোর ফ্রেন্ড বি যাইকে কাহালো মাই চাইল্ডহুড ফ্রেন্ড এখে মই কাহালো কি টেনশনকে বাদ আহে মুভিকে তো যাবি কি তো ই বি মানে এতনা নেই হিচ্ছি চালক আর কাহালাক কি হ্যাঁ মই যাবো আগের তই কাহাতি চলে তো মোকে বহুত আচ্ছা লাগলাক আর সেকান তো মই এন্ট্রি ইমনি মারল লেকিন এহে সাল আলো মুভিটামে আর স্টার্ট কইরি এখান শুটিং তো এহে মোর এন্ট্রি রে হ্যাঁ ধন্যবাদ দিলাম যেটু এন্ট্রি লাইন কে বারে মে বতালা আর কাফি ইন্টারেস্টিং রহে শুনকে মজা লাগলাক তো ধন্যবাদ দিলাম আর মই এখান নেক্সট মই পুছে গলে চাহনা যেরকম ফার্স্ট স্টার্টিং টাইম মে যেরকম বিরসা দা রোমিও মুভি মে স্টার্টিং টাইম মে মানে এরকম শুটিং টাইম মানে অ্যাকচুয়ালি এরকম কোনো ফানি মোমেন্ট হয়ে রে না কা তো কোনো ইন্টারেস্টিং বাত যদি হয়ে রে তো যদি ওটা বাতটা বতাই পারলে আমি দর্শক মন থা উৎসাহিত হতায় তো ফানি মোমেন্টস কাহে গেলে বহুতে কুছ রহে এখান আমি শুটিং চালতে আহে তো মোর ফার্স্ট ডে যেটা কি ফানি মোমেন্টস ওটা বহুত হাসি বি লাগলাক মোর একটা সিন রহে কি গেট সে বাইরে নিকলে গারো ব্যাগ ধরিকে ফোন ধরিকে সব আর তাছে এদিকে সাথ সাথ একটিং থেকে বি লেগে যায় খুঁজ তো মই একদম পুরা সিরিয়াস আর হ্যাঁ ঠিক আছে মই নিকালবো এখন গেটটা সে আর তাছে নি গম পাও না কি গেটটা মানে এ ভিতরের দিকে সে খোলে না বাইরের দিকে সে নি খোলে তো মই উল্টা দিকে হে খোললো মানে একদম বাইরের দিকে খোললো আর নিকলা তো সেখান ফয়েস গেল আর তাছে দাদা দাদা সরি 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 গাদ বিচ খুব হাসলান মানে মন আর একটা ফানি মোমেন্ট যেটা মানে হিরো সঙ্গে আমি যেটা সিমসন হিরো ওকার সঙ্গে রহে বাইক মে আর তাছে উঠে গারো তো মই দোসরা মান তো বাইক কে রেটি টাইমে গড় রাখে টাইমে উঠকে হে উঠে না বাইক মেনে মই একদম এতনা লম্বা আদমি মানে এতনা লম্বা আদমি ডাইরেক্ট বাইক মে উঠে তো এহে রহে আমি কে বিরসা দা রোমিও কে ফানি মোমেন্ট ধন্যবাদ দিলাম আর স্টার্টিং টাইম মে এতনা ফানি মোমেন্ট হই চুকলাক তো আনে ওয়ালা টাইম মে আর আচ্ছা আচ্ছা ফানি মোমেন্ট আই বলকে মই আশা করা থন আর এ রকম যেরকম কাম করতে হ্যাঁ আগুয়াই যাতে রহব তো আমি দিগেল বেস্ট উইশ রহলাই কি বিরসা দা রোমিও মুভি মে অ্যাকচুয়ালি মানে কা কা রোল মে হ্যাঁ আমি কার দর্শক মন জানে কে খোঁজায় না আর অ্যাকচুয়ালি মই ভি নি জানো না কা কা রোল মে আহে তো যদি বতাই পারলে সে আমি কার দর্শক মন থোড়া ভাল বতাই কা কা রোল মে আহা বিরসা দা রোমিও মুভি মে অ্যাকচুয়ালি মই বিরসা দা রোমিও মে এক লিড অ্যাক্ট্রেস মে আহ মোর নামটা হওয়া জয়া বলকে রাহি যে নাকি আমি কে হিরো আহেনে মুভিটা মে সিমসন ভেংরা উকার আর মোর মানে চাইল্ডহুড লাভ স্টোরি রাহি মানে মোর রোল বিরসা দা রোমিও মে এক ওটুয়ে মই অ্যাজ এ সাপোর্টিং অ্যাক্ট্রেস এগো আর ওটুমে মোর নাম বি এনি হেকে আর হওয়া বি এনিয়ে আহে আর মোর মোর বি লাভ স্টোরি হেকে দেখবার আরে মান জানবা আর সাপোর্ট বি করবা মোর রোল থেকে পহিলা বার করা থি ধন্যবাদ তো ধন্যবাদ দিলন অ্যাকচুয়ালি লাভ স্টোরি ভাল লাগলো যেটু কাকা রোল মে আহে বতালা সে লাগিন মই ধন্যবাদ দেথন আর রাউর মানকে অনুরোধ করন যে এখন মুভিটা রিলিজ হয় জরুর দেখবা কিন্তু মকে তো এখন শুনকে মত রোজ শুটিং মে আবু সেন লাগাতে লেকিন যেখান রিলিজ হয় মুভিটা জরুর রাউর মান দেখবা কাফি মজা পাবা আর নেক্সট মই পুছে গেলে চাহন হামনিকের আদিবাসী স্পেশালি ইউথ মানকের লেখে যদি রৌর মান দিকে সে কোনো অ্যাডভাইস দেখ পারলে হামনিকের দর্শক মান থোড়া উৎসাহিত হতায় ইয়া তো যে কোনো লাইন মে ইয়া তো যে কোনো স্টেপ লেগা থাই উমানকে আচ্ছা তরিকে সে কারেক পারতাই তো মই রৌর মানকে পুছে গেলে চাহো না যদি রৌর মান দিকে সে কোনো ইয়া তো অ্যাডভাইস ইয়া তো কোনো সুঝাও দেখ পারলে সে আচ্ছা রা মোর নাম বিজয়া কেরকেটা তো মোর দিকে সে নে হামিকের আদিবাসী মানে ইউথ মানকের লাগিন এটা অ্যাডভাইস কিছুমান আজকালকের জামানা মেনে ইসান বড়িয়া বড়িয়া কোয়ালিটির রাহাল মানে ইউথ মান আহেন না কিছু গীত কাইরকে ভাল পায় না কিছু ডান্স কাইরকে ভাল পায় না কিছু অ্যাক্টিং কাইরকে মানে ইসান ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আহে না এক্সট্রা কোয়ালিটি তো কি হইলা মানে কিছু ইসান আহেন ঘর দিকে সে সাপোর্ট নাই করে না
ওকার লাগিন মানে ওসব কি হয় না নিকেল কেনায় যায় না আগুয়াই কেনায় আবে না তো ওসব সোচে না কি মখে তো কেহ সাপোর্টে নাই করে না তো মই আগু দিকে বাড়বো হলে মানে মই পিছু দিকে ঘুরকে দেখবো হলে কে মই যদি গির যাব হলে কে মুখে উঠাই উসান সুইচকে কি হয় না ওসব মানে কেকনো ঘর সে মানে ওসব নিকেল কেনায় যায় না বাইরে ওসব মানে মই ওসবকে এটাই অ্যাডভাইস দিও না ওসবকে যেটা কোয়ালিটি ওসব মানে যে টাকাকে ভাল পায় না ওটামে ওসব জাদা ফোকাস করেক লাগে হয় না আমি এখান আমি মই এখান মডেলিং করকে ভাল পাও না আগে মোর বচপন মে অ্যাক্টিংকে শখ রহে লেকিন মই কখনো সোচ নাই পাই যে মই মুভি মে ইসান অ্যাক্টিং করেক লাগে চান্স পাবো গাইকে লেকিন আনফর্চুনেটলি মানে কি লাক মোকে মোর ইন্টারেস্ট রহে ইন্টারেস্ট রহে নে উঠমে ওহে লাককে মোকে ফেভার কইরে আর আইজ মই ইয়া মানে কি অ্যাক্টিং খাতিরলে চান্স পালো মডেলিং ক্যারিয়ার মে মেগামিস আসাম এসআরএস এন্টারটেইনমেন্ট গ্রুপ এটা টিমটা মোখে মানে কি বহুত ফোকাস মে লানলেই নে ওগার খাতিরলে থ্যাংকস টু মেগামিস আসাম থ্যাংকস টু এসআরএস টিম আর ইউথ মানকে ঘাত হো তুমি যে করকে ভাল পাওয়ালা তুমি উঠমে জাদা ফোকাস করবা তো তুমিকে উঠমে সাকসেস আহে তুমি জনটাকে কারেক্টলি নাকি ভাল নাই পাওয়ালা উঠকে তুমি জবরদস্তি কারেক্টলি কোশিস নাই করবা উঠমে তুমিকে কখনো সাকসেস নাই গে ধন্যবাদ কোশ্চিনটা লাগিন যেটা শিখে পুছলে কি আপনিকে ইউথ মান লাগিন আমি কি কাহে পারবই তোমাকে ফিউচার লাগিন একটা ভাল মোটিভ বা একটা ভাল উমানকের মানে কি ভাল লাগিলে আর কাইসেন্সে আমি বোধ সাজেস্ট করে পারবই তো মই এহে কাহে খোঁজো না কি এক আদমিকে এক ইনসানিয়ত হওয়ার নাতে আমি তো বহুত ডিমান্ড আমি বহুত বেশি রহেলা কি তার ডিমান্ড উতার ডিমান্ড তো মই এহে কাহে খোঁজো না কি পহলা তুমি নিজের পেশেন্টকে খোঁজা তুমি কি জরুরত আহ তুমি জিন্দগি মে তুমি কি করকে ভাল পাওয়ালা ওহেটাকে কাহাত কি উখে ফোকাস করা পহলে তুমি নিজেকে জানা নিজেকে নিজে ঢুঁড়া কি তুমি কি কোয়ালিটি আহে ওখে জাইন লওয়া ওখে পরখা তার পিছিয়ে ওহেটা মে চালা যেখান কি আমি দেখিলাম মানে আমি বহুত কিবা কিবি মে ঘুর যাইলা এখান নাই মুখে ইটা ভাল লাগাতে নাই মুখে ওটা ভাল লাগাতে ইটা ভাল লাগাতে ওটা ভাল লাগাতে করতে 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 হানিকে লাস্ট মে মানে কুছ নি বাঁচেলা তো সেরকম কাহাত কি যেটা ইউ ওয়ান ইউ ফিল and do what you want to do let others speak je jehe jitne kaho duniya lekin tumhi nije ke focus kara lekin ek din ohe focus mein tumhi dosra dige se focus paba dhanyawad theek hai moi bahut bahut dhanyawad dethon vijay cricketa aur any surin didi ke ki sundar suggestion de hai aur kafi sundar suggestion de hai raurman ke jethu woman kar advice dekhle koshish karla to raurman মই ভি বলে গেলে চাহো না রাউর মানকার জনটা মে ট্যালেন্ট আহে জনটা মে যেরকম কারেক্ট খোঁজালা নিকেলকে আবা ওর অ্যাকচুয়ালি স্টার্টিং মে প্রবলেম হবেই করেলা অবভিয়াসলি প্রবলেম হইলাই তো ওহে রকম প্রবলেমকে সামনা করকে আগুয়াই যাইক লাগি তো যে সাজেশন মানকে দিলা মই উলাগিন মই দিলসা ধন্যবাদ দেথন